আমি এসেছি আমাদের পুকুর পাড়ে। পুকুরের পাড়টা একটু উঁচুর কারণে আমি পুকুর পাড়টা ঘুরে দিচ্ছি। আপনারা দেখেন আমার পুকুরের দৃশ্য। এই পুকুরে অসংখ্য মাছ আছে, পুঁটি, ট্যাংরা, বচি, মাগুর, শিঙ্গি, কই, বড় মাছ, ছোটো মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। কেউ যদি মাছ নিয়ে চান এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। অসংখ্য ধন্যবাদ। অনেক পরিশ্রম হলো আমার। এই তো যোগটা ধরতে নিলে একটু চেক দিই। ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।